দেশ বিদেশের খাবার যারা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের হেসেলে একটা দুর্দান্ত রেসিপি রয়েছে। ফ্রান্সের একটা রেসিপি যেটা নিয়ে আজকে আমাদের হেসেলে হাজির শেফ রানা দেবনাথ। চলুন। আজ হেসেলে শেফ, বুঝতেই পারছেন শেফ থাকা মানেই একটা স্পেশাল কোনো রেসিপি বা ইউনিক কোনো রেসিপি, আর সেটা যদি নাও হয় শেফের কিছু স্পেশাল টাচ তো থাকেই। শেফ রানা দেবনাথ আজকে আবারও আমাদের হেসেলে, ওয়েলকাম ওয়ান্স এগেইন। আজকে কি বানাচ্ছি আমরা দর্শকদের জন্য? আজকে আমরা বানাচ্ছি চিকেন রোলাডে, যেটা একটা ফ্রেঞ্চ ডিশ। সেটাকে আমরা হালকা একটু ইন্ডিয়ান তড়কা দিয়ে করব। সব গ্রিন ভেজিটেবল অ্যাভেলেবেল আছে, গ্রিন পিস, স্পিনাচ, ব্রকলি। তো আমরা সেগুলোর মধ্যে থেকে একটা বেছে নিয়েছি স্পিনাচ আর গ্রিন পিস, সেটা দিয়ে আজকে চিকেন রোলাডে বানাবো কিছুটা ইন্ডিয়ান স্টাইলে। আচ্ছা, এমনিতে ফ্রেঞ্চ খাবার কিন্তু সেটা ইন্ডিয়ান স্টাইলে হচ্ছে, কারণ আমরা যে কোনো খাবারই নিজেদের মতন করে একটুখানি চেঞ্জ করেই নিই। তো সেটা ফ্রেঞ্চ এই খাবার অর্থাৎ চিকেন রোলাডে নয় কেন? আচ্ছা, পেঁয়াজ তো আমি দেখছি খুব ফাইন চপড হয়েছে, কিন্তু আমি কি হেল্প করব? হ্যাঁ, একদম। আমাদের গ্রিন পিসটা বয়েল করা আছে, এটাকে পেস্ট করে নিতে হবে। এটাকে পেস্ট করে নিতে হবে। বয়েল করার সময় এটাতে কিছু দিয়েছি আমরা? বয়েল করার সময় অনলি সল্ট দিয়েছি। তাহলে এটাকে একটু পেস্ট করে। এখন কোথায় আছেন আপনি? এখন আছি আমি পার্ক স্ট্রিটে এলিয়েট রোডে কাউন্টিং ক্যালোরিজ বলে একটা ক্যাফেতে, যেটা অ্যাথলেটিকদের খাবার সার্ভ করে, জিম বেস ক্যাফে, হেলদি খাবার। আচ্ছা আচ্ছা, মানে সবটাই হেলদি খাবার? সবটাই হেলদি খাবার। আজকের রেসিপিটা তবে আনহেলদি আছে। আচ্ছা, কিন্তু মাঝে মধ্যে একটু আনহেলদি রেসিপি খেতে মন্দ লাগে না? আনহেলদি বলতে একটু হালকা জাঙ্ক আছে, যার মধ্যে আমরা চিজ আর ক্রিমটা ইউজ করব। চিজ আর ক্রিম গুড ফ্যাটের মধ্যেই আসে, ওটা জাঙ্কের মধ্যে আসে না। আচ্ছা, অনিয়নটা তো কাটা হয়ে গেছে, আমি এটাও দিয়ে দিলাম। মধ্যে এটা ফাইন চপ করতে হবে। এটা কি খুব ফাইন পেস্ট হবে? হ্যাঁ, একটু ফাইন পেস্ট হবে। লাগলে হালকা একটু অয়েল অ্যাড করা যেতে পারে। তেলটা অ্যাড করলে কালারটাও ফেড হবে না আর পেস্টটাও ফাইন হবে। ও আচ্ছা, তাই? এটা কিন্তু তাহলে আপনাদের জন্য আমাদের হেসেলের তরফ থেকে দারুণ একটা টিপস। মানে আমি যেহেতু এখন এই মটরশুঁটিগুলোকে পেস্ট করছি, বয়েল যেটা রয়েছে সেটার মধ্যে একটু তেল দিলে কালারটা ইনট্যাক্ট থাকবে আর একদম পারফেক্টলি ব্লেন্ডও হবে। ওকে। যে কোনো গ্রিনি ভেজিটেবল ব্লাঞ্চ করার সময় অবশ্যই একটু নুন আর বেকিং সোডা ইউজ করলে সেটাও আপনার কালারটাকে ধরে রাখবে, গ্রিনি ভেজিটেবল ফেড হবে না। আচ্ছা, এটা কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দিই এটাকে একদম। আমাদের পেস্টটা একটু গাঢ় দরকার, যার জন্য আমরা কোনো রকম জল অ্যাড করিনি। আচ্ছা, এই পেস্টটা দিয়ে চিকেনের ভেতরে একটা পুর রেডি হবে। প্রথমে সেটা রেডি করব। তাহলে আমি কি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব? ফ্রাইং প্যান বসিয়ে দিন। ছোটটা দিয়ে দিলাম। একদম। তো এবারে কমিয়ে নিলাম। কি দিচ্ছি এর মধ্যে? তেল? এর মধ্যে দেব তেল, 2 থেকে 3 ড্রপ তেল। 2 থেকে 3 ড্রপ? হ্যাঁ, একদম। বাস এনাফ। তেলটাকে হালকা হিট করে নেব আমরা একটু। আচ্ছা, আমাদের কি আর কিছু পেস্ট করতে হবে এখানে? হ্যাঁ, এটা যেমন ব্লাঞ্চ করা রয়েছে, এটাকেও আমরা পেস্ট করে নেব। চিকেনটাকেও আমরা পেস্ট করে নেব। অরিজিনাল রেসিপিতে চিকেনটাকে আমরা বাটারফ্লাই কাট করি, কিন্তু আমি চাইছি রেসিপিটা একদম ইজিলি যাতে আমাদের যারা দর্শক আছে তারা শিখে যেতে পারে, তার জন্য আমরা এটাকে পেস্ট করে নেব। আচ্ছা, যাতে বাড়িতেও করতে পারে। আচ্ছা, এই যে স্পিনাচ, এটাকে যখন ব্লাঞ্চ করা হয়েছে এর মধ্যে নুন দেওয়া হয়েছে? এর মধ্যে সল্ট দেওয়া হয়েছে। তাহলে আমি এটাতেই করে দেব। হ্যাঁ, একদম। তেলটা গরম হোক, ততক্ষণে আমি করে দিচ্ছি। এই ক্ষেত্রেও আপনি একটু অয়েল অ্যাড করতে পারেন, তাতে স্পিনাচের কালারটাও সুন্দর থাকবে। বাস। তেলটা তেলটা গরম হয়ে গেছে, আমরা দিয়ে দিলাম একটু গার্লিক চপ। তার সাথে দিয়ে দিলাম একটু অনিয়ন চপ। দিয়ে এটাকে ভালো করে একটু সতে করে নিলাম।
সামান্য পরিমাণে গার্লিক আর গার্লিক একটু অনিয়ন। এটা হয়ে গেছে তো? হ্যাঁ একদম। এবার আমরা এতে অ্যাড করব একটু অরিগানো, আচ্ছা, থাইম, ড্রাই থাইম, আপনারা চাইলে ফ্রেশ থাইমও ইউজ করতে পারেন, আর একটু চিলি ফ্লেক্স। ওকে, এবার এটাকে ভালো করে একটু সতে করে নিলাম, নিয়ে এবার আমরা অ্যাড করে দেব এই গ্রিন পিসের পেস্টটা। আচ্ছা, কোনো রকম জল অ্যাড হবে না, এটা একদম ড্রাই হবে। এটা ভেতরে যেটা আমরা দেব হ্যাঁ, সেটা আমরা স্টাফিংটা করব, স্টাফিংটা প্রিপেয়ার করছি। এই ডিশটা আমাদের কলকাতায় অনেক বড় বড় রেস্টুরেন্টেও সার্ভ হয়, সচরাচর সব রেস্টুরেন্টে পাওয়া যায় না। চিকেন রোলাডে যেখানে হয় সেটা কি একদম অরিজিনাল ফ্রেঞ্চ রেসিপিটাই হয় নাকি খানিকটা সব জায়গায় ইন্ডিয়ান টাচ থাকে? না, খানিকটা সব জায়গায় তাদের মডিফিকেশন থাকে, তবে ফ্রেঞ্চটাই বেশিরভাগ হয়। মানে যারা অথেন্টিক ফ্রেঞ্চ রেসিপিটা খেতে চাইবেন তারা কলকাতাতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন পাবেন, রেস্টুরেন্টে পেয়ে যাবে। আমাদের গ্রিন পিসটা অলমোস্ট হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা খুব বেশি ড্রাই হবে না। ওকে, এখানে আমরা একটু অ্যাড করে নেব সল্ট, একদম খুব সামান্য, পিঞ্চ অফ সল্ট, আরো কম, ব্যাস। আর একটু ব্ল্যাক পেপার। ব্যাস। আরেকটা বল দেবো, এই যে আমাদের পুরটা রেডি হয়ে গেল। এবার এটা এটাকে আমরা একটা সাইডে করে দিলাম। এবারে নেক্সট আমাদের কি প্রসেস? এবার আমাদের প্রসেসটা হচ্ছে আমরা চিকেনটাকে করব। তো চিকেনটাকে তার জন্য চিকেনটাকে একটু পেস্ট করতে হবে। এটার মধ্যে করব না, এটা একটু সেপারেট, এটা একটু ওয়াশ করে তারপর করব আমরা। ওকে, এবারে চিকেনটা করে নেব। আচ্ছা, ততক্ষণে কি সসটাও রেডি করে নেব? সসটাও একদম রেডি করে নেব। চিকেনটা কিমা করার আগে চিকেনের যত কিছু জিনিস দিয়ে দিই। চিকেনের সাথে কিছুটা থাইম, আচ্ছা, অরিগানো, ওকে, একটু বাটার যাবে, একটা কিউব চলে যাবে বাটারে, একটা কিউব বাটার, একটু গার্লিক চপ, আর সল্ট এন্ড পেপার যাবে। সল্ট কতটা? একটু কম, হাফ টেবিল স্পুন, হাফ টিস্পুন, বাস। আচ্ছা, আর দেবো পেপার আর সামান্য একটু অ্যাড হবে। এবার এটা ফাইন পেস্ট হবে, তো ফাইন পেস্ট করতে হবে না, এটাকে একটু ক্রাশ করার মতন করে দিলেও আমাদের হয়ে যাবে। তো আমরা অ্যাড করে নিচ্ছি প্যানে ফার্স্ট একটু অয়েল, তার সাথে একটু বাটার, প্রথমে একটু তেলও দিচ্ছি, তারপরে বাটারটা, যাতে বাটারটা বার্ন না হয়ে যায়। এটা কি আর করতে হবে? না, ঠিক আছে। তো হ্যাঁ, একদম। তো বাটারটা মেল্ট হয়ে গেলে আমরা অ্যাড করে দেবো গার্লিক, গার্লিকটাকে একটু সতে হতে দেবো। এবার আমরা এতে অ্যাড করে নেব স্পিনাচের পেস্টটা। সসটা যেটা তৈরি করছি গ্রিনিশ হবে পুরো, একদম। আমরা স্টাফিংটাও গ্রিনিশ হবে, সসটাও গ্রিনিশ হবে।
চিকেনটাকেও আমরা বাটারের সাথে ভালো করে একটু সতে করে নেব, আচ্ছা, যাতে ফ্লেভারটা, যে র ফ্লেভারটা, সেটা চলে যায়। এবার আমরা প্যানের হিটটাকে একদম লো করে দেবো একটু, এবং অ্যাড করে নেবো সামান্য একটু জল। আর দেবো একটু ব্যাস। এবার এতে আমরা দিয়ে দেবো একটু সল্ট, সামান্য। এবার অ্যাড করবো ক্রিম, ফ্রেশ ক্রিম। কতটা? 2 টেবিল স্পুন। একটা ক্রিমি টেক্সচার চলে এসছে, তার সাথে কালারটাও খুব সুন্দর আসছে। সস কিন্তু অলমোস্ট রেডি। হালকা আমরা এতে একটু চিজ অ্যাড করবো, বাচ্চাদের টিফিনের জন্য বা নিজেরা ঘরে খুবই পছন্দ করে এটা, স্ন্যাক্সের জন্য খুবই ভালো, হেলদিও হয়ে গেল। সবজি বাচ্চারা যেহেতু অ্যাভয়েড করে একটু, তো সেই ক্ষেত্রে যখন একটু বুঝতেও পারবে না, এবং আপনার চিজ অ্যাড হয়ে গেলে তার টেস্টটাও অনেকটা বেড়ে যায়। আমাদের সস রেডি, এটা অফ করে দিলাম। এটাতেই আমরা সাইড করে রেখে দিই, পরে আবার ইউজ করব। এবারে অন্য একটা ফ্রাইং প্যান দেবো, তাই তো? ফ্রাইং প্যানে আমরা আগে বসিয়ে নেবো জলটা, যেহেতু আমাদের আইটেমটা একটু সেমি হেলদি হবে, তো বয়লিং এর জন্য জল বসিয়ে নেবো আগে। এবারে কি লাগছে? এবার আমরা একটু সিলভার ফয়েল নেবো, সিলভার ফয়েল, চিকেন রোলারটাকে রেডি করবো। এর উপরে আমরা একটু অয়েল ব্রাশ করে নেবো। ব্রাশ ওখানে আছে বোধহয়। হ্যাঁ, আর লাগবে না। আমরা চিকেন পেস্টটাকে স্প্রেড করে নেব। আপনারা চাইলে এর সাথে চিকেনটাকে কিমাও করে নিতে পারেন। কিমা করে নিলে আপনার বাইন্ডিংটা একটু প্রবলেম করবে, তবে পেস্ট করে নিলে বাইন্ডিংটা খুব সুন্দর আসবে। যেহেতু আমরা চিজ স্টাফিং করবো, যার জন্য আমরা পেস্ট করে নিলাম। আস্তে আস্তে এটাকে ফ্ল্যাট করে দিতে হবে। এর ভেতরে চাইলে আমরা হার্ব বাটারও অ্যাড করতে পারি, আচ্ছা, সেটাও খুব ভালো লাগবে। এইভাবে আমরা বানিয়ে এটাকে ডিপ ফ্রাই করে নিলেও এটা খুব ভালো লাগবে, কিন্তু সেটাতে একটু অয়েলটা বেশি যাবে আর কি, তো সেক্ষেত্রে একটু স্টিম করে নিলেও বেটার। আমরা ইডলি স্টিমারে বা মোমো স্টিমারেও যদি স্টিম করে নিই সেক্ষেত্রেও হবে, বা বয়েল করে নিলেও হবে। আচ্ছা, এটা পুরো ফ্ল্যাট করে নিই, পুরো ফ্ল্যাট। এবার আমরা এতে অ্যাড করে নেব আমাদের গ্রিন পিসের ফুডটা। দিয়ে দেবো একদম। এবার এর উপরে হবে হলো চিজের বর্ষা। কেননা এটা একটু আমি বলেছিলাম যে এটা একটু চিজি হবে, আর না হলে স্বাদটা কি করে আসবে। একদম। এবার এর উপর থেকে আমরা হালকা একটু সিজনিং করে দেবো, অরিগানো, চিলি ফ্লেক্স আর একটু ব্ল্যাক পেপার দিয়ে। আমরা সল্ট অ্যাড করছি না কেন, চিজে অলরেডি সল্ট থাকে। আমাদের যে স্টাফিংটা রেডি হয়েছে তাতেও সল্ট আছে, এবং চিকেনেও সল্ট আছে। এবার এটাকে আমরা ফোল্ড করে নেব।
একদম রাউন্ড করে ফোল্ড করে নিয়ে লাস্টের দিক থেকে একটু প্রেস করে নিতে হবে যাতে এর ভিতরে বয়েলিংয়ের সময় জলটা না ঢুকে যায়। বয়েলিং টাইম কতক্ষণ, মানে স্টিমে? স্টিমিং করলে 8 থেকে 9 মিনিট প্রিহিট হয়ে থাকলে, আর বয়েলিং ওয়াটারে দিলে 5 মিনিট। 5 মিনিট। এটাকে ঢাকা দিয়ে দিতে হবে কি? না, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এটাকে একটু উল্টে পাল্টে এদিক ওদিক করে আমরা বয়েলটা করে নেব। ভালো করে লক করে দিলাম। এবারে এটা 5 মিনিট বয়েল হবে, তারপরে বাকি আমাদের বোধহয় ফাইনাল প্লেটিংয়েই চলে আসবো, তাই তো? একদম একদম। যাতে হেডটা চারিদিক থেকে ভালোভাবে আসে এবং তাড়াতাড়ি কুক হয়ে যায়। অর্থাৎ এটা এবারে আমরা 5 মিনিট একটু বয়েল হতে দিই। যারা আমরা যেহেতু এই বয়েলিং প্রসেসে করছি, কেউ যদি সেটাকে ওই যে ইডলি মেকার বা এগুলোতে করতে চান 10 মিনিট, আর কেউ যদি মাইক্রোতে করতে চান তাহলে মাইক্রোতে করতে গেলে পরে তাকে কম মিনিমাম 5 মিনিট করতে হবে। মিনিমাম 5 মিনিট তাকে স্টিম করে নিতে হবে। তবে এটা মাইক্রোতে করার থেকে বেটার অপশন হচ্ছে স্টিমার বা বয়েলিং প্রসেসে করা। তাতে চিকেনের যে জুসিনেসটা থাকবে সেটা মেইনটেইন থাকবে। মাইক্রো বা ওভেন কুক করলে পরে তার জুসিনেসটা একটু রিডিউস হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। ওকে, ঠিক আছে, এটা তাহলে আমরা ছেড়ে দিই 5 মিনিট। 5 মিনিট একদম। ফেলে দিয়ে আমাদের প্যানটা লাগবে এটাকে একবার সতে করে নেওয়ার জন্য। ওকে, এটাও আমাদের একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা প্যানটাকে অন করে নেব। এটাকে আমাদের খোলার পালা। আমাদের চিকেনটা রেডি। এবার এটাকে আমরা একটু গ্রিল হলে গ্রিল প্যানে করে নিতাম, এখন আমরা নর্মাল প্যানে একটু টস করে নেব। টসের জন্য কিছু দেবো, বাটার বা কিছু? বাটারেই টস হবে। একটু বাটার দিয়ে দেবো। হ্যাঁ, প্যানটা হাই হিটে গরম হয়ে গেছে, এবার একটু বাটার দিয়ে দিই আমরা। বাটারটা মেল্ট হয়ে গেলেই এবার আমরা দিয়ে দেবো চিকেনটা। দিয়ে চিকেনটাকে একটু এদিক ওদিক নেড়ে চেড়ে নেবো। এক একটা সাইড আমরা একটু ব্রাউন হতে দেবো। এমনিতেই একটু ব্রাউন হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, রেসিপিটা খুব ইজি, হ্যাঁ সেটাই দেখে মনে হচ্ছে খুব ইজি। আপনার যদি নিজা রেডি থাকে তাহলে 10 থেকে 15 মিনিটের মধ্যে পুরো জিনিস রেডি। সন্ধ্যে স্ন্যাক্স বা বাড়িতে গেস্ট আসলো সন্ধ্যেবেলা একটু টিফিন করে দেওয়ার জন্য একদম পারফেক্ট, ইউনিক। আচ্ছা, নরমালি এখানে যেমন আমরা পিসের একটা ভেতরে স্টাফিং দিয়েছি, এছাড়া কিসের স্টাফিং দেওয়া যেতে পারে? আপনি গাজরের স্টাফিং দিতে পারেন, যে কোনো ভেজিসের ইয়া পনিরের। এটাকেই আপনারা যদি মাটন বা কিছু স্টাফিং দিয়ে রোল বানান তাহলে আমাদের যেরকম অন্যরকম স্বাদ হয়ে যাবে। অনেক কিছু দিয়ে করা যায়। এবার এটাকে একটা প্লেটের ওপর তুলে নেবো একটা টিস্যু দিয়ে। একটা টিস্যুর উপরে তুলবো? হ্যাঁ, এক্সট্রা যে বাটারটা আছে, অয়েলটা আছে, ওটা অ্যাবজর্ব হয়ে যাবে। হ্যাঁ, এটাকে আমরা এখানে রাখলাম। এক্সট্রা অয়েলটাকে আমরা পুরোপুরিভাবে এর থেকে বের করে নিলাম টিস্যুর সাহায্যে। এবারে কি ফাইনাল প্লেটিং এর এবার প্লেট দিয়ে দেব? আমরা ফাইনাল প্লেটিং করব। এটা দিচ্ছি একদম একদম।
এটা তো আর লাগছে না, লাগছে না। সরিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমাদের চলে যাবে যে বানিয়ে রাখা স্পিনাচ সসটা, সেই সসটা। এর উপর থেকে একটু গ্রেট করা চিজ, দেখতে কিন্তু খুব ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, খেতেও খুব ইয়ামি হবে একদম। উপর থেকে একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স আর একটু অরিগানো। যেহেতু এটা একটা ফ্রেঞ্চ ডিশ, কন্টিনেন্টাল ডিশের মধ্যে অরিগানো আর চিলি ফ্লেক্স একটু পড়লে খুব বেশি ভালো লাগে জিনিসটা। তৈরি আমাদের চিকেন রুলাডে। চিকেন রুলাডে ব্যাস হাতে নিয়ে নিন, হাতে সুন্দর একটা রেসিপি। কিন্তু এবার আমরা যখন বাইরে চেখে দেখার খাই, পালা। চেখে দেখার পালা তো বটেই, কিন্তু আমরা যখন বাইরে খাই তখন মনে হয় এত সুস্বাদু একটা রেসিপি এবং এখানকার নয় ফ্রেঞ্চ অর্থাৎ ফ্রান্সের একটা রেসিপি, সেই রেসিপি বাড়িতে বানিয়ে কি খাওয়া যাবে, এই প্রশ্নটা সবার মনেই কিন্তু হয়। কিন্তু সেটা যে কতটা ইজি, আজকে আমি রান্না যখন বানাচ্ছিলেন ওর পাশে দাঁড়িয়ে দেখছিলাম, তখন মনে হচ্ছিল খুব ইজিলি বাড়িতে বানানো যায়। আর যেগুলো ব্যবহার করেছে জিনিস, সবগুলোই কিন্তু আপনার বা আমাদের বাড়িতে মোটামুটি সব সময়ই থাকে, তাই তো? একদম একদম Extra ঘরের কিচ্ছু আমরা আপনার ব্যবহার করিনি। যে কটা জিনিস থাকবে সেই জিনিস দিয়েই ডিশটা রেডি হয়ে ডিশটা যাবে। রেডি হয়ে যাবে। তাহলে এবার থেকে কিন্তু বাড়িতে, বাইরে তো গিয়ে খাচ্ছেনই, কিন্তু বাড়িতে যদি এরকম কোনো রেসিপি বানাতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমাদের হেসেল আপনাদের সঙ্গেই রয়েছে। আমাদের রান্না শেষ, এবারে একটু খেয়ে দেখবো আমরা কেমন হলো চিকেন রুলাডে ইন ইন্ডিয়ান স্টাইল। ইন্ডিয়ান স্টাইল। চলুন। আচ্ছা, আজকে আমি দায়িত্বটা আপনাকেই দেবো সার্ভ করার। একদম একদম একদম। নিন টেস্ট করে দেখুন এবার। একদম এটা আপনার। থ্যাংক ইউ। দেখা যাক চিকেন রুলাডে ইন্ডিয়ান স্টাইল। বাহ, অসাধারণ খেতে হয়েছে কিন্তু। থ্যাংক ইউ। যেরকমটা চেয়েছিলাম একদম একদম এক্স্যাক্টলি তাই। চিকেন রুলাডে আমি বাইরে খেয়েছি, অসম্ভব টেস্টি খাবার, আর খুব ফিলিং, খেলে পরে না খুব ফিল হয়ে যায় স্টমাক আর কি। এবং এখানে যেটা খাচ্ছি সেটাও অসম্ভব ভালো খেতে, মানে এখানে একটা ইন্ডিয়ান স্টাইল রয়েছে, কিন্তু ওই যে যারা বাচ্চারা বাড়িতে ভেজিটেবল খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা খুব অ্যাপ্রোপ্রিয়েট। এবং আপনারা চাইলে ব্রকলি বা কলিফ্লাওয়ার হয়ে গেল, ক্যারেট হয়ে গেল, বিনস হয়ে গেল, আপনারা যে কোনো স্টাফিং দিতে পারেন ভেতরে। সেটাকে যে পেস্ট করেই স্টাফিং দিতে হবে তেমনটাও নয়, সেটাকে আপনারা বয়েল করে, চপ করে, সতে করেও স্টাফিংটা করতে পারেন। স্টাফিং যে কোনো ভাবে করতে পারবেন একদম। যদি কিন্তু কারচুপি করতে চান বাচ্চাদের জন্য তাহলে পেস্ট করে দেবেন, একদম বুঝতে পারবে না যে কোনো ভেজিটেবল এর মধ্যে রয়েছে, কারণ পুরো ফ্লেভারটা আসছে চিজের আর বাইরেটা পুরো চিকেন, এবং অসম্ভব ভালো খেতে হয়েছে। থ্যাংক ইউ সো মাচ রানা আপনাকে। আবারও দেখা হলো এবং এত সুন্দর একটা রেসিপি আমরা পেলাম, আমাদের দর্শকদের জন্য পেলাম। থ্যাংক ইউ ওয়ান্স এগেন। আবার নিশ্চয়ই পরের বার এরকম ভালো কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। নতুন রেসিপি নিয়ে হ্যাংলার পেজে অবশ্যই চলে আসবো। আপনারাও দেখতে থাকুন হ্যাংলা হেসেলের পেজটা এবং ইউটিউব চ্যানেল। একদম অবশ্যই আমাদের সঙ্গে তো থাকবেনই আপনারা, কারণ এরকম রানা যেমন আজকে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করেছে আপনাদের জন্য, ফ্রেঞ্চ রেসিপি খানিকটা ইন্ডিয়ান স্টাইলে, এরকম অন্যান্য অনেক রেসিপি কিন্তু আমাদের হেসেলে রয়েছে আপনাদের জন্য। তাই এভাবেই আমাদের সঙ্গে থাকবেন, আর সঙ্গে থাকার পাশাপাশি যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। তবে আজকে রানার এই রেসিপি বা শেফ রানা দেবনাথের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।